সব ইলেকট্রিক মাধ্যমে এবং সম্পূর্ণ এসএস ব্র্যান্ডের প্রোডাক্ট, বাজাজ, ইন্ডিয়ান বাজাজ কোম্পানি আছে, এলজি ব্র্যান্ড, এলজি 2.5 লিটার সর্বোচ্চ বলছে 2.5 লিটার। এগুলো প্রেস্টিজ মানে ইন্ডিয়ান প্রেস্টিজ, এটা কিন্তু ডাবল কোটিং করা, ডাবল কোটিং, এবং এটা কিন্তু গরম থাকলে আমরা 5 গুণ গরম থাকবে কিন্তু এর ভিতরে। কিন্তু এগুলো ব্র্যান্ডের, এগুলো বাজাজ ফুল এসএস। আচ্ছা, যা আপনি কখনোই কালো হবে না এবং জং ধরবে না, ফুল এসএস এর একেবারে। সারা মাস ইউজ করলে আপনার 50 থেকে 60 টাকা বিল আসবে সারা মাসে। খুব একদম ইজি একটা জিনিস, কিন্তু এগুলো আপনার অটোমেটিক একদম খুবই অল্প সময়ের ভিতরে গরম হয়ে যাবে। থেকে 1.5 মিনিট লাগবে পানি গরম করতে, 1 কেজি পানি 1 থেকে 1.5 মিনিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু ইলেকট্রিক কেটলির কালেকশন। আপনারা তো জানেন সামনে শীত আসতেছে, মানুষ গরম পানি এবং চা অনেক কিছুই করার জন্য ইলেকট্রিক কেটলি খুঁজে। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা ইলেকট্রিক কেটলি খুঁজছিলেন। আর আজকে আমরা উপস্থিত আছি আবিদ ইলেকট্রনিক্সে। আর আজকে আমাদের সাথে আছেন আলামিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আমাদেরকে কি কি দেখাবেন? আজকে আপনাদের দেখাবো সব ইলেকট্রিক কেটলি আর কি, ইলেকট্রিক কেটলি। কারণ সামনে ধরেন শীত আসছে, ধর অনেকে গোসলের পানি গরম করতে হয়, উজু পানি গরম করতে হয়, আর চা কফি করতে হয়, অনেকে ঘন ঘন আর রং চা খায়, রং চা করতে হয়। খুব একদম ইজি একটা জিনিস। হ্যাঁ, আবার এমনিতেও শীতের দিনে গ্যাস থাকে না, গ্যাসের গরম পানি করতে, হ্যাঁ গরম পানি করতে সমস্যা। কিন্তু এগুলো আপনার অটোমেটিক একদম খুবই অল্প সময়ের ভিতরে গরম হয়ে যাবে, অল্প সময়ের ভিতরে। আর সম্পূর্ণ ইলেকট্রিকের মাধ্যমে, সব ইলেকট্রিক মাধ্যমে এবং সম্পূর্ণ এসএস। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এসএস এর কি, এটা মানে এসএস এর ভিতরে বাইরে প্লাস্টিকের কোটিং করা একেবারে। আচ্ছা, ব্র্যান্ডের প্রোডাক্ট, বাজাজ, ইন্ডিয়ান বাজাজ কোম্পানি, বাজাজ কোম্পানির বাজাজ। আচ্ছা, সম্পূর্ণ আমাদের এখানে সব ব্র্যান্ডের প্রোডাক্ট, কিন্তু একদম সবগুলো সব ব্র্যান্ডের। হ্যাঁ, এটা আছে এলজি ব্র্যান্ড, এলজি 2.5 লিটার সর্বোচ্চ বলছে 2.5 লিটার, 2.5 লিটার। এটা কিন্তু 2.5 লিটার। এটা মানে সবগুলোতে 2.5 লিটার? না না, সবগুলো না, এই দুটো 2.5 লিটার, 1.8 আছে আর 1.8 আছে, বিভিন্ন সাইজের আছে। আর এক রকমের আর কি, এবং বিভিন্ন অনেক রকম কালেকশন আছে আমার কাছে, কিন্তু ইলেকট্রিক কেটলি মানে অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ ভাইয়া, তারপরে যাদের ভালো মানে কেটলি প্রয়োজন, এবং কি যারা গরম পানি করার জন্য, এখন তো গরম পানি যায়, সেজন্য শীতে আছে গরম পানি করতে পারে, করার জন্য খুবই এটা দরকারি প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, মানে হেভি প্রোডাক্ট, হেভি প্রোডাক্ট এগুলো। এবং এটা পানি গরম সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট লাগবে পানি গরম করতে, 1 কেজি পানি 1 থেকে 1.5 মিনিট, মাত্র 1 থেকে 1.5 মিনিট পানি গরম হয়ে যাবে। আচ্ছা, আপনি এক দিয়ে বালতি দিলে আপনার পানি কিন্তু গরম হয়ে যাবে গোসলের জন্য। আচ্ছা আচ্ছা, এবং দেখতে পাচ্ছি এগুলো প্রেস্টিজ মানে ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা কিন্তু ডাবল কোটিং করা, ডাবল কোটিং, ভিতরে এসএস ফুল, যা আপনি কখনোই কিন্তু কালো হবে না, জং ধরবে না, এবং বাইরে প্লাস্টিকের কোটিং করা, যা আপনার গরম হবে না। অনেকে বলে যে ভাই গরম হয়ে যাবে, আমরা ধরতে পারে না, সেটা গরম হবে না, কিন্তু গরম হবে না, মানে সম্পূর্ণ বডিটা ঠান্ডা থাকবে একদম। এবং এটা কিন্তু গরম থাকলে আমরা 5 গুণ গরম থাকবে কিন্তু এর ভিতরে, 5-6 ঘন্টা গরম থাকবে একেবারে। এটা কয় লিটার? এটা লাগে 1.8। আচ্ছা আচ্ছা, এগুলো ব্র্যান্ড, এগুলো বাজাজ, হ্যাঁ ফুল এসএস। আচ্ছা, যা আপনি কখনোই কালো হবে না এবং জং ধরবে না, ফুল এসএস এর একেবারে আর কি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটা আমরা 1.8, এটা 1.8 লিটার। আচ্ছা, তারপর দেখাবো এটা আছে, এটা এলজি ব্র্যান্ডের, এলজি জুসাল, হ্যাঁ জুসাল এলজি। আচ্ছা আচ্ছা, এই এলজি ব্র্যান্ডের, জুসাল এলজি ব্র্যান্ডের। এটা 1.8, এটাও কিন্তু 1.8। এখানে দেখতে পাচ্ছি 85% এনার্জি সেভিং। হ্যাঁ, প্রতিটা এনার্জি সেভ, একদম বিদ্যুৎ একদম খুবই খরচ কম, এবং 1 থেকে 1.5 মিনিট 1 কেজি পানি গরম হয়ে যাবে। মানে সারা মাস ইউজ করলেও একদম বিদ্যুৎ খরচ আপনি সারা মাস ইউজ করলে আপনার 50 থেকে 60 টাকা বিল আসবে সারা মাসে। যদি একটানা ইউজ করে মাত্র 50 থেকে 60 টাকা বিল আসবে এর ভিতরে। এবং আরো 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনারা কিন্তু গরম পানিটি করে ফেলতে পারছেন। এবং এগুলোর ভিতরে আমরা গায়ে দিয়েছি, কালার আছে, কিন্তু কালার আছে বিভিন্ন কালার আছে। কালার বক্সে দেখাই যে একটা কালার আছে, একটা কালার আছে ডিপ গ্রিন। হ্যাঁ, ডিপ গ্রিন আছে, একটা কালার, দুইটা কালার আছে। তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটারও 3-4টা কালার আছে, যা কালার পর্যন্ত কালার নিতে পারবেন। এটা 3টা কালার, এটা সুবিধাও আছে, 3টা কালার দেওয়া আছে, খুবই সুন্দর কালার, প্রতিটা ব্র্যান্ডের। এবং প্রতিটা মানে 5 বছরের ওয়ারেন্টি থাকবে, প্রতিটা ওয়ারেন্টি কার্ড সহকারে। 5 বছর যে কোনো সমস্যা একদম ওয়ারেন্টি কার্ড, একদম কোম্পানি থেকে 5 বছর ওয়ারেন্টি কার্ড, দেখেন একদম কোম্পানি থেকে 5 বছর ওয়ারেন্টি প্রতিটারই। যে কোনো সমস্যা জ্বলে যাবে, পুড়ে যাবে, যে কোনো সমস্যা মানে নিয়ে আসলেই আপনি ঠিক করে দিবেন, 5 বছর ওয়ারেন্টি। আচ্ছা, ফ্রি সার্ভিসিং। আর দর্শক, এই শীতের উপলক্ষে একদম ধামাকা প্রাইস আছে, ধামাকা প্রাইস একেবারে, একদম ধামাকা অফার একেবারে। আচ্ছা আচ্ছা, আর যদি এটা নেন, এটা প্রাইস রাখবো আপনার 2050 টাকা,
2050 টাকা 50 টাকা। এটা গ্রামের বাজাজ, ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ড, অরিজিনাল বাজাজ কোম্পানির 2050 টাকা। আচ্ছা আচ্ছা। তারপর এটা আছে এলজি ব্র্যান্ডের 1500 টাকা। 1500 টাকা 1500 টাকা। আচ্ছা আচ্ছা। তারপরে এটা আছে আপনার 1850 1850 পেস্টিস, এটা 1.8 লিটার 1.8 ডাবল কোটিং করা পেস্টিস। আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এটা আছে বাজাজের 1250 টাকা, বাজাজ 1250 টাকা। আচ্ছা আচ্ছা। এটা আছে এলজির এলজি এর আর জুস 1450 টাকা, 1.8 লিটার 1450 টাকা। 1450 টাকা। এবং সাথে কিন্তু আপনার 5 বছরের প্রতিটা কিন্তু 5 বছরে একদম ফ্রি সার্ভিসিং, 5 বছর যে কোনো 5 সমস্যা। বছরের পর্যন্ত ফ্রি সার্ভিস এবং 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা আচ্ছা। তো আপনাদের শপের অ্যাড্রেসটা যদি আমার সব অ্যাড্রেস হলো বাগান বাড়ি রোড, টেনারি, পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, আর কি কামরাঙ্গীর চরে, ঢাকা 1211। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে কিছু ইলেকট্রিক কেটলির কালেকশন দেখানোর চেষ্টা করলাম। আপনার সামনে শীত আসতেছে, আপনাদের যদি কারো ইলেকট্রিক কেটলির প্রয়োজন হয় তাহলে আপনারা আবিদ ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে কিন্তু ইলেকট্রিক কেটলির হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এই কেটলিগুলো তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং যাবতীয় ডিটেলস আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।